আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে খামার বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ইন্ডিয়ার কলকাতার হাবড়ার শ্রীনগরে, এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি ব্যানার রয়েছে, যার নাম হচ্ছে কলকাতা গট এক্সোটিক ফার্ম। তো এই ফার্মের একাধিক ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখেছেন। তো আমি আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। তো সেই বিষয়টি হচ্ছে যে এই যে আপনার কলকাতার যে প্রতাপ দা, উনি ওনার ফার্ম থেকে আপনারা জানেন যে বিভিন্ন উন্নত জাতের ছাগলের বাচ্চা এবং বড় ছাগল উনি বিক্রি করে থাকেন। তো এই ছাগলগুলো আমাদের বাংলাদেশি বাইরে আসলে ওনার একটু সস্তায় পাওয়ার কারণে ওনার কাছ থেকে প্রচুর নিচ্ছেনও। তো এগুলো নেওয়ার পরে আসলে কিভাবে লালন পালন করতে হবে, আসলে একজন খামার শুরু করার পর এটা কিভাবে সঠিকভাবে পরিচর্যা করতে হবে, সেই বিষয়গুলো অনেকেই জানেন না। অনেকে হয়তো ইউটিউবে দেখতেছেন, দেখে শখ করে বা বাণিজ্যিকভাবে অনেক কিছু না জেনেই লালন পালন করতেছেন। বা এই যে দাদা এই ছাগলগুলো সংগ্রহ করার পরে প্রপার ভ্যাকসিন করতেছেন কিনা সেই বিষয়গুলো জানবো। এটা হচ্ছে দাদার অফিস। তো আমরা আজকে কথা বলবো দাদার সাথে, এবং আসলে এই ছাগলগুলো কীভাবে লালন পালন করতে হয়, কী কী ভ্যাকসিন করতে হয়, বা আপনারা কীভাবে এই ছাগলগুলো লালন পালন করলে আপনারা একজন সফল খামারি হবেন বা আপনারা খামার করে লাভবান হবেন, সেই দিকগুলো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো দাদার কাছ থেকে। দাদা আসলে এই বিষয়ে খুবই অভিজ্ঞ। তো দাদা আসলে এই ছাগল লালন পালনের উপর ট্রেনিং দিয়ে থাকেন, সেই বিষয়ে আমরা কথা বলবো। তো চলুন আমরা ওনার সাথে কথা বলি। আদাব দাদা, কেমন আছেন? ভালো আছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দাদা, আপনার তো একাধিক ভিডিও আমি এর আগেও প্রচার করেছি। তো আজকে আমি একটু কথা বলবো যে সেগুলো লালন পালনের বিষয়, কারণ আমাদের কাছে অনেকেই বলে যে শামীম ভাই ছাগলগুলো আসলে মারা যায়। তো এই যে ছাগল মারা যায়, হ্যাঁ, এই ছাগলগুলো এর কারণটা কি? আমাদের দেশে বাংলাদেশের আবহাওয়ার সাথে কি এটা অ্যাডজাস্ট করতেছে না, না অন্য কোনো সমস্যা? মেন ব্যাপারটা হচ্ছে ছাগল তো সবাই কিনে ফেলে, ঠিক আছে? ছাগল ধরেন ধরেন আজকে আপনার ইচ্ছা হলো আপনি 10টা ছাগল কিনে ফেললেন, কিন্তু 10টা ছাগল কেনার আগে দেখলেন না যে সেই 10টা ছাগল প্রপার ভ্যাকসিন করা কিনা। ভ্যাকসিন হচ্ছে 3টে ভ্যাকসিন হয়, যেটা আমি আপনাদের জানিয়ে থাকি। দেখেন, ছাগলকে আমার থেকে নেন না নেন, বাট এই বিষয়টা জানা খুব জরুরি, ঠিক আছে? যেই কারণে আপনারা যেখান থেকে ছাগল কেনেন না কেন, আপনারা সেই জিনিসটা যদি দেখে বুঝে শুনে কেনেন, তাহলে এটা আপনাদের ক্ষয়ক্ষতি হবে না এবং আপনারা সেই সমস্যার সম্মুখীন হবে না। ছাগলের প্রত্যেক বছর 3টে ভ্যাকসিন খুবই দরকার। অ্যাকচুয়ালি টোটাল 5টা ভ্যাকসিন হয়, 2টো ভ্যাকসিন না দিলেও চলে যায়, কিন্তু 3টে ভ্যাকসিন মাস্ট। একটা হচ্ছে আপনার পিপিআর, যেটা হচ্ছে মারণ রোগ, সবাই জানেন। আমাদের ইন্ডিয়ান যে পিপিআরটা আমরা করি, এটা 3 বছর মেয়াদ থাকে। এবং আমি যতদূর জানি বাংলাদেশে যে পিপিআরটা করে, এটার মেয়াদ থাকে 6 মাস। তো আমাদের রক্সা কোম্পানির যে পিপিআরটা আছে, এটা মানে একবার যদি 1 ml প্রত্যেকটা ছাগলকে করতে হয়, এটা 1 ml যদি করা হয়, তো এটা 3 বছর পর্যন্ত এর মেয়াদ থাকে। এর পিপিআর এর সমস্যায় সে কোনো দিন আসবে না, পিপিআর 3 বছরের মধ্যে। এর পরের যে ভ্যাকসিন, কারণ দেখুন, একটা ভ্যাকসিন করার কমপক্ষে 1 মাস পর, 31 দিন পর আপনি আরেকটা ভ্যাকসিন করতে পারেন, কারণ এই একটা ভ্যাকসিন খুব হেভি ডোজ, মানে হেভি ওয়েট ভ্যাকসিন যাকে বলা হয়। এর পরের ভ্যাকসিনটা হচ্ছে আপনার এফএমডি, যেটা ফুল ফর্ম হচ্ছে ফুট অ্যান্ড মাউথ ডিজিজ। এই এফএমডির একটা ভ্যাকসিন হয়। এই এফএমডি ভ্যাকসিনটা, যেটা আপনার খুরা রোগ হয় বা মুখে ঘা হয় বা বিভিন্ন রকম সমস্যা হয়, ঠিক আছে, এই রোগটার জন্য এফএমডি ভ্যাকসিনটা করা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা। তৃতীয় হচ্ছে এরপর যে ভ্যাকসিনটা করা উচিত, এটা একটা বছরে এই 3টে ভ্যাকসিন অবশ্যই দরকার। যেটা বর্ষার সময়টা ছাগলের বেশি সমস্যা দেখা যায়, এই কারণটা, কারণ এই সময়টা রোগ ভাইরাস বেশি অ্যাটাক করে, বডি ইমিউনিটি পাওয়ার মানুষেরও যেমন কমে, বর্ষার সময় মানুষেরও জ্বর সর্দি কাশি হয়, তেমন ছাগলদেরও তাই। ওদেরও বডি ইমিউনিটি পাওয়ারটা কমে যায়, যার কারণে ছাগলগুলো বিভিন্ন রকম অসুস্থতার মধ্যে চলে আসে, এবং সেগুলি যদি ভ্যাকসিন না করা থাকে, সেগুলি আরও বেশি প্রবলেমের মধ্যে চলে আসে। তো আমি আপনাদের থার্ড ভ্যাকসিনটার ব্যাপারে বলি। থার্ড ভ্যাকসিনটা হচ্ছে আপনার গোট পক্স। গোট পক্সটা হচ্ছে কি, দেখবেন ছাগলের সারা গায়ে পক্সের মতো, যেমন মানুষের হয় গুটি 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 সারা মুখ গায়ে পুরো ভরে যায়, যাকে বলে গোট পক্স। এর কারণে প্রচুর পরিমাণে জ্বর আসে ছাগলের, পাতলা পায়খানা করে, বিভিন্ন রকম সমস্যা আক্রান্ত হয়। তো সেই সমস্যা আক্রান্ত হলে ছাগলটা মারা যায়। তো এইগুলি আপনারা যখন কিনছেন, তখন তো জিনিসগুলো আপনারা বুঝছেন না, আপনারা সঠিক জায়গা থেকে কিনছেন না, এবং হয়তো যে জায়গা থেকে কিনছেন সেই জায়গায় হয়তো এই জিনিসগুলো করা নেই। যেগুলি একটা ফার্ম থেকে ছাগল কেনা বা যেখান থেকে আপনি ছাগল কেনেন না কেন, ছাগল কেনার সময় সব থেকে বড় জিনিস যেটা দেখা, যে ভ্যাকসিনগুলো অবশ্যই যেন কমপ্লিট থাকে। যদিও ধরেন 2টো ভ্যাকসিন না কমপ্লিট থাকে, অ্যাটলিস্ট পিপিআরটা কমপ্লিট থাকে। পিপিআরটা কমপ্লিট থাকলে কি আপনার 80% মানে আপনি নিশ্চিন্ত হতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এছাড়াও যেটা মেন জিনিস ছাগল কেনার আগে, সেটাকে অ্যান্টিবায়োটিক্স করা। অ্যান্টিবায়োটিক্স বিভিন্ন রকম হয়, ঠিক আছে, যেমন ঠান্ডা, সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, ঠিক আছে। এছাড়াও আপনার কক্সিডিওসিস, বিভিন্ন রকম প্রবলেম ছাগলের হয়ে থাকে, যেটা ঠান্ডা জনিত কারণে। কখন ছাদের নাক দিয়ে জল পড়ছে, কখনো সে কাশছে, কখনো সে হাঁপাচ্ছে, ঠিক আছে, কখনো তার শ্বাস ফুলে যাচ্ছে, বিভিন্ন রকম সমস্যা আছে, যার কারণে অ্যান্টিবায়োটিক যদি তার প্রপার করা থাকে, তাহলে সে ছাগলগুলো আপনার
বিভিন্ন রকম যে ঠান্ডাজনিত সমস্যার কারণে মারা যায় সেগুলি মারা যাবে না, এর কারণে জ্বরও আছে। তারপর হচ্ছে আপনার যেটা একটা বুস্টার ডোজ যেমন আমি আপনাকে দেখাই, আমার সামনে একটা রয়েছে, এটা হচ্ছে আপনার একটা বুস্টার ডোজ, এটার নাম হচ্ছে ইউরিমিন। এই ইউরিমিনটা কাজ হচ্ছে আপনার ছাগলের বিভিন্ন রকম মানে যে ধরেন ছাগল দুর্বল থাকে বা তার খাওয়ার এনার্জি থাকে না বা অনেক কিছু সমস্যা থাকে, সেইগুলি এই ভ্যাকসিন বিভিন্ন রকম বুস্টারগুলো সেগুলিকে তার বডি ইমিউনিটি পাওয়ার বাড়ায় এবং বিভিন্ন রকম তার কাজে সেটা মানে তার সহায়তা হয় আর কি বডিতে। এছাড়াও ফসফরাস, তারপরে মিনারেল, ক্যালসিয়াম, ভিটামিন, ঠিক আছে, প্রচুর রকম জিনিসের ধরেন ছাগলের ঘাটতি থাকে, যে ঘাটতিগুলো পূরণ করতে হয়। তার থেকে বড় কথা, প্রত্যেকটা ছাগলকে প্রত্যেক 3 মাস অন্তর ডিওয়ার্মিং করাতে হয়। ডিওয়ার্মিংয়ের বিষয়টা আমি বলি, ডিওয়ার্মিংয়ের বিষয়টা হচ্ছে যে আমাদের ছাগলের যে কৃমি হয়, যার কারণে ছাগল খেতে চায় না, রুগ্ন হয়ে যায়, পেট ফুলে যায় মাঝে মধ্যে, ঠিক আছে। বেসিক্যালি এগুলি দেশি এবং ক্রস ছাগলগুলো হয়, বড় ছাগলও হয়, সব ছাগলেরই হয়, তবে দেশি ছাগলগুলো বেশি হয়। দেশি ছাগল যদি বলেন কেন বেশি হয়, এরা মাঠে চড়ে খায়, মাঠে যখনই সে ঘাস খায় তো তার মানে সে কারণে বিভিন্ন রকম জার্মস, ভাইরাস এগুলো তার পেটে আসে, এর থেকে তার পেটে কৃমি সৃষ্টি হয়, যার কারণে কি ছাগলগুলো দেখবেন অল্প ছোট ছাগল পেটটা ফুলে বড় হয়ে আসে বা বিভিন্ন রকম কোনো ছাগল রুগ্ন হয়ে যাচ্ছে, এগুলি হচ্ছে কৃমির সিমটম, যার কারণে ডিওয়ার্মিং করাতে হয়। ডিওয়ার্মিং হচ্ছে আপনার কৃমির ওষুধ, যেগুলি ধরেন আমার কাছে বিভিন্ন আমি ওষুধগুলো প্রোভাইড করে থাকি, যেমন একটা নাম বলছি জেনভেট, এছাড়াও আছে আপনার অ্যালবোমার, ঠিক আছে। এই জিনিসগুলো কৃমির ওষুধ, এইগুলি কৃমির ওষুধ করার পর তারপর 7 দিন কন্টিনিউ সেটা লিভার টনিক করতে হবে এবং 7 দিন পর আবার একবার কৃমি ওষুধ, তারপর আবার 7 দিন লিভার টনিক, এরকম ভাবে। হ্যাঁ, লিভার টনিক, হ্যাঁ অবশ্যই আমার এখানে আছে লিভার টনিক, যেটা হচ্ছে যে ডোজটা, এটার পরে হচ্ছে 7 দিন পরে 7 দিন পর লিভার টনিকটা করতে হবে। মানে কিভাবে কৃমি ইউজ করবে? ডোজটা ধরেন আপনি যদি মাসের 1 তারিখে করেন তাহলে 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত আপনি লিভার টনিকটা চালাবেন, কারণ কৃমি 2 তারিখ থেকে 8 তারিখ মানে 1 তারিখে করার পরে 7 দিনের মধ্যে, হ্যাঁ 7 দিন মানে যেদিন কৃমি করবেন তার পরের দিন থেকে লিভার টনিকটা খাওয়াতে হবে। লিভার টনিকটা খাওয়াতে হবে, কারণ কি কৃমির ডোজটা করার পর লিভার টনিকটা কয়দিন খাওয়াতে হবে? এটা 7 দিন খাওয়াবেন কন্টিনিউ। 7 দিন? আচ্ছা। তো এটা খাওয়ালে কি হবে, যে কৃমি ওষুধটা করার পর ছাগলের যে লিভারটা আছে সেটা অনেকটা কমজোর হয়ে যায়, যার কারণে সে পাতলা পায়খানা করতে পারে, একটু নরম পায়খানা করতে পারে। লিভার টনিক খাওয়ানোর ফলে না, লিভার টনিক যদি না খাওয়ান তাহলে লিভারটা যদি কমজোর হয়ে যায়, লিভার টনিক কি করে ওর বডি মানে ওর যে লিভারটাকে সাপোর্ট করে, ঠিক আছে, তো হজমের ওর ডাইজেশনে সাহায্য করে এবং এর মধ্যে অনেক কিছু আছে, ইস্ট আছে প্লাস আপনার ফর্টিফাইড আপনার ভিটামিনস আছে, তো বিভিন্ন কোম্পানির লিভার টনিক হয়। তো বেসিক্যালি আমাদের যেমন ইন্ডিয়ায় ভিরব্যাকটাও ভালো, এছাড়াও আরও একটা আছে আপনার লিভ 52, ঠিক আছে, ভিরব্যাক কোম্পানি ব্রোটনসটাও ভালো, যদি চান আপনারা এখান থেকেও সংগ্রহ করতে পারেন। এছাড়াও আরও বিভিন্ন রকম আছে, ধরুন যে ছাগলে কখনো পেট ফুলে গেল, ঠিক আছে, তার জন্য মেডিসিন আছে, যেমন আমাদের এখানে বিক্রি হয় ব্রোটোসল নামে, ঠিক আছে, এইটা আপনারা বিভিন্ন ইউজ করতে পারেন ছাগলের পেট ফোলা বা গ্যাস অনুযায়ী হলে, বা ছাগলের মুখে রুচি আসছে না সেক্ষেত্রে অ্যাজিবুস ট্যাবলেট আছে, এবং বিভিন্ন পায়খানা হলে তারও ট্যাবলেট আছে, ঠান্ডা সর্দি কাশির জন্য সেটা আছে আপনাদের যেটাকে বলে ব্রঙ্কোপাইরিন, ঠিক আছে, ছাগলের যদি ঘা হয়ে যায়, পোকা হয়ে যায়, সেক্ষেত্রে এটা দিতে পারেন। মানে ঘা পোকা কোথায়? খুরা হয়ে যায় না, মুখে না, মুখে দেওয়া যাবে না, শরীরের যে কোনো জায়গায়, ঠিক আছে, সেটা দেওয়া যায়, এবং যদি মুখে ঘা হয় তাহলে আপনারা এই স্প্রেটা দিতে পারেন, এটার নাম টপিকিওর এসজি স্প্রে। এই স্প্রেটা খুবই ভালো। এগুলি বাংলাদেশে হয়তো পাওয়া যাবে না, যদি কেউ এখান থেকে এসে নিয়ে যেতে চায় কিছু পরিমাণে নিয়ে যেতে রাখতে পারে, কারণ যারা বড় ফার্ম করার ইচ্ছুক বা বড় ফার্ম করছে, এই মেডিসিনগুলো তাদের 100% দরকার হবে, এবং এইগুলি ছাড়া 2-5 টাকা 10 টাকা মানে আমার কথা হচ্ছে 200-500 টাকা মেডিসিনের জন্য 20-22-50 হাজার টাকা দামের ছাগলকে লোকসান করা আমার মনে হয় যে সব থেকে বড় বোকামো। তো প্রাইমারি স্টেজে যে মেডিসিনগুলো আছে 10 থেকে 12 রকম কি 15 রকমের, সেই মেডিসিনগুলো নিজের কাছে রাখা অতীব মানে খুবই দরকার, যেগুলি আমি দেখেছি যে মেডিসিনের দিক থেকে যদি বলেন যে বাংলাদেশ আর ইন্ডিয়া, সেক্ষেত্রে আমি বলবো যে ইন্ডিয়ায় আমাদের যে মেডিসিনগুলো আছে এইগুলি খুবই দ্রুত ফাস্ট কাজ করে এবং যথেষ্ট পপুলার, এবং এদের মানে যে অ্যাকশনটা খুব ফাস্ট হয় এতে, এর তো ছাগলগুলো দ্রুত এতে মানে সুস্থ হয় বা দ্রুত এর কাজ অ্যাকশনে ছাগলগুলো দ্রুত রিকভার করতে থাকে, যেগুলি বাংলাদেশের মেডিসিনও আমি টেস্ট করে দেখেছি, যেগুলি অনেক স্লো প্রসেসিং, যেগুলির কাজ অনেক ধীরে বা কোনোটার গুণগত মানও সেরকম মানে এর সাথে যদি কম্পেয়ারিংয়ে আসে অনেকটা কম। আচ্ছা জি। আচ্ছা, তো আপনি এই যে কৃমির ওষুধটা যেটা, হ্যাঁ 7 দিন পর, এটা আসলে কতদিন পর পর খাওয়াতে হবে? মানে কৃমির ওষুধ 3 মাস পর পর কৃমি ওষুধটা আপনাকে দিতে হবে, কৃমির ওষুধটা। জি। তো আপনার প্রিপেয়ারটা হচ্ছে বাংলাদেশে 6 মাস পর পর করলেই হবে?
বাংলাদেশে আর 6 মাস পর। এফএমডিটা যেটা বললেন ওইটা কয় মাস পর পর করতে হবে? এফএমডিটা আপনার প্রত্যেক বছরে একবারে, আমি যে 3টে টিকা বললাম, মেন 3টে টিকা পিপিআর, গোটপক্স, এফএমডি, এটা প্রত্যেক বছর 3টে এই ছাগলকে করতেই হয়। তাহলে তিনটা করে করতে হ্যাঁ, হবে, 3টে তাহলে ভ্যাকসিন 4 মাস পর পর এই তিনটা করতে হবে। প্রত্যেক 1 মাস পর এক একটা করে ভ্যাকসিন করতে পারে। 1 মাস পর পর, হ্যাঁ, 1 ধরেন মাস আমি পর। এই মাসে আপনার করলাম কি পিপিআর, পিপিআর তাহলে সামনে 31 মাসে দিন পরে এফএমডি, তারপরে মাসে গোটপক্স, এরকম ভাবে করতে এরকম ভাবে পারে। সিরিয়াল করে করতে পারে, মানে একসাথে করা যাবে না? না, একসাথে করা যায় না, একসাথে করা যায় না, একটা মেয়াদ থাকে, কারণ একটা ভ্যাকসিনে এগুলি মেয়াদ থাকে। আর ছাগলের জন্য ঘরটা তারা কিভাবে নির্মাণ করতে পারে? ঘরটা তারা করবে হচ্ছে মিনিমাম মাটি থেকে 4 ফুট হাইট উচ্চতায় করবে, মাচা করে। চারিপাশটা যেমন আমাদের এই পাশটা দেওয়াল আছে, এই দেওয়ালের জায়গায় এটা নেট দেবে চারিদিকটা। নেট দিলে কি হবে কি, যে গরমকালে মেনলি যে গরম হয়, তা হাওয়া বাতাসটা তারা খুব সুন্দর খেলবে। হাওয়া বাতাসটা সুন্দর খেললে কি হবে, ছাগলের গরম লাগবে না, তারা রিল্যাক্সে থাকবে। এত যে গরম দাবদাহ, যে বিশাল পরিমাণ গরম হয়, তো এদের খাসি পাঠাদের এমনি গরম বেশি, তো এদের অনেকটা এরা রিল্যাক্সে থাকবে। তাছাড়াও পাখা লাগিয়ে দেবেন এবং চারিপাশটা নেট দিয়ে দিলে কি চারিদিক থেকে হাওয়া সবসময় খেলবে, এতে রোগ ভাইরাস জীবাণু অনেক কম পরিমাণ হবে। এবং শীতকালে যেটা করবে, চারিপাশটা তিরপল দিয়ে ঘিরে দেবে। নেট তো থাকছে, পাশ থেকে তিরপল দিয়ে চারিপাশটা ঘিরে দেবে। এবং বর্ষাকালটাও তিরপল দিয়ে, যখন বর্ষা বৃষ্টির সময়, সেটাও ঘিরে দেবে, কারণ কি বৃষ্টির ছাট যাতে সেখানে না আসে। আচ্ছা, ঠিক আছে, তো সেক্ষেত্রে সুবিধা হবে কি, যে ছাগল বিভিন্ন রকম যে ঠান্ডা লাগার যে ব্যাপারগুলো, সেগুলি আসবে না। এবং শীতকালে চেষ্টা করবেন যে রুমের ভেতর যদি একটা রুম হিটার যদি দেওয়া থাকে, বা বড় একটা বাল্ব যদি দিতে পারেন, ছাগলটা যাতে ঘরটা যাতে গরম থাকে, ওদের শীতে কষ্ট না হয়, এটাই হচ্ছে মেন বিষয়। তো দাদা আপনার কাছ থেকে ছাগলের আসলে রোগবালাই সম্পর্কে আমি নিজেই আসলে অনেক কিছু জানতাম না, আজকে আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম। আমি আশা করি যে আমার যারা দর্শক আছে তারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকে তাহলে অবশ্যই তাদের অনেক কাজে লাগবে, এবং তারা যদি এই ভিডিওটা দেখে তারা যদি করে তাহলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবে, এবং তারা সেক্ষেত্রে সফল হবে বলে আমি আশাবাদী। তো আপনার এখান থেকে তো ট্রেনিং দেওয়ান, এই ট্রেনিং দেওয়ার সিস্টেমটা কি? আমরা এখান থেকে ট্রেনিং দেওয়াই বলতে, ইন্ডিয়ার ট্রেনিং দেওয়ার ব্যবস্থা আছে আমার কাছে। আপনার ভেটেরিনারির যে ধরেন প্রফেসর বা যারা বড় সার্জেন তারাও আছে, তাদের ক্ষেত্রে যদি কেউ এসে ট্রেনিং নিতে চায়, আমি তাহলে তাদের আমার কৃষ্ণদা আছে, কৃষ্ণদার মাধ্যমে তাদেরকে আমি প্রপার ট্রেনিং করিয়ে দিতে পারি। এবং আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে তারা একটা সার্টিফিকেট পাবে, ওয়ান ডে ট্রেনিং সার্টিফিকেট। একদিনেই এই প্রশিক্ষণটা কমপ্লিট? না, একদিন না, এটা 2 দিন আছে এবং 7 দিন আছে, বাট ট্রেনিং এর যে সার্টিফিকেটটা হবে সেটা ওয়ান ডে ট্রেনিং সার্টিফিকেট। ঠিক আছে, সার্টিফিকেটটা হবে ওয়ান ডে? জি জি জি। আর প্রশিক্ষণ নিতে হবে 2 দিন অথবা 7 দিন? 2 দিন অথবা 7 দিন। আচ্ছা, এই ক্ষেত্রে তাদের কি কোনো মানে ফি দিতে হবে যারা বাংলাদেশ হ্যাঁ, থেকে আসবে? অবশ্যই। একটা 2 দিনের ট্রেনিংয়ে তাদের চার্জেস আছে 4,000 টাকা এবং 7 দিনে 6,000 টাকা। এছাড়া যদি নর্মাল আপনি যদি মেডিসিনের সম্পর্কে জানতে চান, সেই মেডিসিনের সম্পর্কে আমি আপনাকে কিছুটা অভিজ্ঞ করে দিতে পারি, এবং প্রাইমারি স্টেজে যে ট্রিটমেন্টগুলো সেগুলি আমি আপনাদের বলে দিতে এই পারি। ট্রেনিং এর ভিতরে আসলে কি কি থাকতেছে, মানে আসলে 2 দিনের ভিতরে বা 7 দিনের যে ট্রেনিংটা, হ্যাঁ, তাতে আসলে তাদের কি উপকার হবে তারা যদি এই ট্রেনিংটা নিয়ে থাকে? এই 2 দিনের যদি ট্রেনিংটা নিয়ে থাকে, তারা 2 দিনের ট্রেনিংয়ের বদলে তারা প্রাইমারি স্টেজের যে ট্রিটমেন্টগুলো সেগুলি সব জানতে পারবে, ছাগলের বিভিন্ন রোগবালাই সম্পর্কে জানতে পারবে। এবং 7 দিনের ট্রেনিংটা এটা আছে, তারা প্র্যাকটিক্যালও এর মধ্যে থাকবে, বিভিন্ন একদম বিস্তারিত তারা প্র্যাকটিক্যাল দেখিয়ে, হ্যাঁ, বিভিন্ন যে বিস্তারিত ভ্যাকসিনগুলো তারা নিজেরা করতে পারবে, যে এগুলি তাদের নিজের হাতে ধরে শেখানো হবে, যে কি করে ভ্যাকসিন দেওয়া হয়, বা কি করে ইনজেকশন পুশ করা হয়, বা কি করে ছাগলকে মেডিসিন খাওয়া, এছাড়া বিভিন্ন বিস্তারিত বিষয় আরও জানতে পারবে। আচ্ছা, তো এই ট্রেনিংটা নেওয়ার জন্য আপনার এখানে কি মানে আপনার এই আশেপাশে হোটেল আছে, থাকার ব্যবস্থা আছে? হ্যাঁ, শিয়ালদায় আমাদের থাকার ব্যবস্থা আছে, বা পাশে, এটা আমাদের ইন্ডিয়ায় মানে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় হয়ে থাকে, তো সেখানে থাকার ব্যবস্থা আছে এবং খাওয়ারও সেখানে ব্যবস্থা আছে, সেদিক থেকে সমস্যা ট্রেনিংটা কি হবে না। মূলত আপনার এখানেই হবে না অন্য কোনো ইয়াতে হবে? ট্রেনিংটা আমার এখানেও হতে পারে, প্লাস আবার অন্য জায়গায় হতে পারে, বিভিন্ন জায়গায়, এটা ডিপেন্ড করে যে যখন যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা বিভিন্ন স্টেটের ওপর ট্রেনিং হয়ে থাকে, তো সেই অনুযায়ী এটা আর কি হবে। আচ্ছা দাদা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আসলে আপনি খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের সাথে শেয়ার করেছেন, যেগুলো আমার দেশের এবং আপনার ইন্ডিয়ারও যারা আছে, হ্যাঁ, দর্শক আছে, তাদের সবারই আশা করি কাজে লাগবে। তো এই তথ্যগুলো আপনি কষ্ট করে আমাদের সময় দিয়ে শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। জি দাদা, মেন উদ্দেশ্য হচ্ছে কি, যে অনেক গরিব ভাইরা আমি দেখেছি, যে যারা হয়তো খুবই কষ্টের মাধ্যমে টাকা জোগাড় করে যারা ছাগল কেনে, তাদের অনেক আশায় হয়তো তাদের 2টো ছাগল হয়তো কিনলো, তার থেকে বংশ বিস্তার করে বড় হবে। তো আমার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে ছোট থেকে বড় যারাই আসেন না কেন, অনেক গরিব ভাইরা আছে, তাদের উদ্দেশ্যে যে তারা যাতে জিনিসপত্র কিনে, যেখান থেকেই কিনুক, সেটা ম্যাটার না, সেটা ইন্ডিয়া থেকে হোক, বাংলাদেশ থেকে হোক, বিভিন্ন জায়গা থেকে হোক, যেখান থেকেই কিনুক, তারা যাতে এই ভ্যাকসিনগুলো প্রপারভাবে করে। ভ্যাকসিনগুলো করলে কী হবে, তারা ছাগলগুলো তারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে তাদের আসতে হবে না,
এবং আমি মনে করি যে আমি যদি এই মানে চিকিৎসার মাধ্যমে যদি তাদের কিছু উপকার করতে পারি, তো আমি নিজেকে খুব গর্ববোধ করব সেই জায়গা থেকে যে আমার দ্বারা যদি কেউ উপকৃত হয়। সে ছাগল নিক না নিক সেটা বড় ম্যাটার না, বাট সবাই যাতে এই জিনিসগুলো মেনটেন করে, তাহলে কি কেউই মানে সাকসেসের জায়গা থেকে কেউ পিছনে আসতে পারবে না, মানে সবাই সাকসেস পাবেই। সেই জিনিসগুলো মেনটেন করলে কি সাকসেস সেখানে নির্ধারিত, সেখানে ছাগল মরার 99% চান্স কমে যায়। তো আমি যে যে জিনিসগুলো বললাম সে জিনিসগুলো অবশ্যই যদি আপনারা ফলো রাখেন, সে ছোট খামারি থেকে হোক, বড় খামারি থেকে হোক, বা দুটো চারটে যেই ছাগল বাড়িতে পুষে থাকুক না কেন, দেশি বিদেশি ক্রস যাই ছাগল হোক না কেন, সবার ক্ষেত্রে এই জিনিসটা কাজে আসবে। তো এটাই আমার দর্শকদের উদ্দেশ্যে বা যারা ক্রেতা ভাইরা আছে বা যারা দেখছে এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে একটাই সব থেকে বড় মেসেজ, যে আপনারা যেখান থেকেই ছাগল নিন না কেন, ট্রিটমেন্টগুলো তাদের অবশ্যই মাথায় রাখবেন এবং ভ্যাকসিনগুলো মাথায় রাখবেন সব জিনিস, কারণ প্রপার মেডিসিনের দ্বারা, কারণ যে কোনো জিনিস আপনাকে পালতে গেলে তার পদ্ধতিটা সঠিকভাবে জানতে হবে। পদ্ধতিটা সঠিকভাবে যদি জানতে পারেন অবশ্যই আপনি সে বিষয়ে সাকসেস পাবেন, এটাই হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস। তো ভালো থাকবেন, আশা করি আবার দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই।